আসসালামু আলাইকুম, সেতুস ব্লগে সবাইকে আমন্ত্রণ। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতো চলে আসলাম আমার নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো চলুন দেখি নিয়ে আজকে আমার ব্লগে কি কি থাকছে। আশা করছি আজকে শিরোনামটি দেখি সবাই বুঝে নিতে পেরেছেন। আজকে আমি দারুণ মজাদার একটা কালাভুনা করে দেখাবো আপনাদেরকে। তো বাসায় থাকা উপকরণ দিয়ে সহজভাবে কিভাবে একটা কালাভুনা রেসিপি তৈরি করা যায় সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। এটা কিন্তু মোটেও চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালাভুনা যেটা, ওটা না। এটা আমি করেছি আমার লাভলি লাভলি ভিউয়ার্সদের জন্য, যাতে করে সহজেই তারা বাসায় বানিয়ে খেতে পারে মজাদার একটা কালাভুনা। এখানে না আমি কোনো দামি মশলা অ্যাড করেছি, না কোনো হাবিজাবি বাড়তি কিছু অ্যাড করেছি। একদম বাসায় হাতের কাছে থাকা মশলাগুলো দিয়েই দারুণ মজাদার একটা কালাভুনা কীভাবে সহজে আমার ভিউয়ার্সরা বানিয়ে খেতে পারবে সেটাই আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো আরাফের পাপা লাঞ্চে চলে এসেছে, তাকে আমি খেতে দিয়েছি। সে তো মাশাল্লাহ খুবই ভালো বলেছে খেয়ে। আমি বললাম তুমি একটু ভেঙে দেখিয়ে দাও আসলে এটা কতটা সফট হয়েছিল। তো আমি একটু দেখিয়ে দিচ্ছি। সাথে করেছিলাম একটু প্লেন পোলাও। তো এটার রেসিপি আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করছি আপনাদের কাছে খুব খুব ভালো লাগবে। তো এই যে দেখুন বিফটা কতটা সুন্দর সফট হয়ে গিয়েছে, আমি কিন্তু একটু ভেঙে দেখিয়ে দিয়েছি। এই যে এখন আমি এখানে সব কিছু উপকরণ যেগুলো দিব সব কিছু এখানে গুছিয়ে নিয়েছি। তা আমি যে পাত্রটায় রান্না করব সেই পাত্রটায় সরাসরি এখানে বিফটাকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে একটা স্ট্রেনার রেখে দিয়েছিলাম। পানিটা ঝরে গিয়েছে খুব ভালোভাবে। তো এখানে আমি 2 কেজির মতো বিফ নিয়েছি। এখানে আমি হাড্ডি সলিড সব ধরনের নিয়েছি। এটা শুধুমাত্র সলিড দিয়ে ভালো হবে না, তাই আমি হাড্ডি চর্বি সলিড মাংস এখানে প্রায় 2 কেজির মতো নিয়েছি। তো আমি এখানে যে মশলাগুলো অ্যাড করব সেগুলো একটু বলে দিচ্ছি। তো এখানে আমি দিব 2 টেবিল চামচ পরিমাণ মরিচের গুঁড়ো, 1.5 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আধা টেবিল চামচ পরিমাণ হচ্ছে জিরার গুঁড়ো, লবণ স্বাদ মতো, আর আধা চা চামচ গরম মশলার গুঁড়ো। এগুলো আমি বিফের উপরে এখন দিয়ে দিচ্ছি। আর আমি এখানে অ্যাড করব একটু পেঁয়াজের পরিমাণটা এখানে বেশি দিতে হবে। তো কাঁচা পেঁয়াজ নিয়েছি 1 কাপের মতো, আর পেঁয়াজটাকে আমি বেরেস্তা করে নিয়েছি, সেটা নিয়েছি 1 কাপের মতো। তো পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু কোনোভাবেই এখানে স্কিপ করা যাবে না। পেঁয়াজের বেরেস্তাটা কিন্তু অবশ্যই দিতে হবে। এটাই কিন্তু আপনার বিফটাতে সুন্দর একটা কালার আসতে সাহায্য করবে। আর এখানে নিয়েছি আমি একটু পানি দিয়ে ব্লেন্ড করে নিয়েছি ভালোভাবে 3 টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আর প্রায় 2 থেকে 3 টেবিল চামচের মতো রসুন বাটা। তো আমি একটু পানি দিয়ে করেছি সেজন্য একটু বেশি দেখাচ্ছে। আর নিয়েছি গোটা মশলা এখানে 3-4টা গোলমরিচ, তারপর 3-4টা এলাচ, 3-4টা দারচিনির ফালি, আর 2টো তেজপাতা, এগুলো আমি নিয়ে নিয়েছি। আর যে তেলটাতে আমি হচ্ছে বেরেস্তাটা তৈরি করেছি সেই তেলটাই আমি আধা কাপের মতো এখানে দিয়ে দিচ্ছি। এখন আমি হাতের সাহায্যে খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নেব, যাতে করে পুরা মশলাগুলো সুন্দরভাবে বিফটার সাথে মিলেমিশে যায়। আপনারাও কিন্তু এভাবে একটু সময় নিয়ে ভালোভাবে মাখিয়ে নেবেন। বরাবরের মতো এখানে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ব্লগগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে চাইলেই কিন্তু আমাকে একটা সাবস্ক্রাইব করতে পারেন। আর সাবস্ক্রাইব করতে হলে কিন্তু পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে রাখতে হবে। এতে করে যখনই আমি নতুন কোনো ব্লগ দিব সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে, আমার ব্লগগুলোও দেখে নিতে পারবেন। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকুন। আপনাদের একটি লাইক কমেন্ট শেয়ার আমাকে অনেক উৎসাহ দেয়, আমি নতুন নতুন ব্লগ তৈরিতে অনেক উৎসাহ পাই। ফেসবুকে কিন্তু সেতুস ব্লগ নামে আমার একটি পেজ আছে, চাইলেই কিন্তু আমার পেজে আপনারা জয়েন হতে পারেন। ওখানে রান্না বিষয়ক অনেক টিপস এবং আমার অন্যান্য রান্নাগুলো দেওয়া আছে। আমার রান্নাগুলো কিন্তু প্রতিদিন রাত 8টায় আপলোড হয়ে যায়। আপনারা কিন্তু প্রতিদিন রাত 8টায় আমার চ্যানেলে চোখ রেখে আমার মজার মজার রান্নাগুলো দেখে নিতে পারেন এবং শিখে নিতে পারেন। আমি কিন্তু খুব সহজে আমার রান্নাগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। তো আমি এখন এটাকে 1 ঘন্টার জন্য মেরিনেট করে রেখে দেবো। আপনাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে আপনারা আধা ঘন্টা মেরিনেট করেও রাখলে পারবেন। তো আমি এখানে 1 ঘন্টার জন্য এটাকে মেরিনেট করে রেখে ফিরে আসছি। তো আমার 1 ঘন্টা মেরিনেট করা হয়ে গিয়েছে। এখন আমি এটা ঢাকা দিয়ে দিব হাই হিটে। এটা আমি রান্না করে নিচ্ছি 5 মিনিট ধরে। তো এখন আমি এটা ঢাকা দিয়ে হাই হিটে 5 মিনিটের জন্য রান্না করে নিচ্ছি। ফিরে আসছি 5 মিনিট পরে।
তো 5 মিনিট পরে আমি একটু এটাকে এখন নেড়ে চেড়ে দিচ্ছি। এটা থেকে মোটামুটি একটু অল্প পানি বের হয়েছে। আর এখানে আরেকটা কথা, আমি কিন্তু এটা রান্নার ক্ষেত্রে কোনো এক্সট্রা পানি অ্যাড করিনি। আমার বিফটা থেকেই মোটামুটি ভালো পানি বের হয়েছিল। আর আপনারা রান্নার সময় যদি পানি বের না হয়, আপনারা কিন্তু সেক্ষেত্রে একটু পানি অ্যাড করে ওটাকে রান্না করে নিতে পারবেন। তো আমি পুরো প্রসেসিংটা স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি, যাতে করে আপনারা সহজভাবে এটা রান্না করে খেতে পারেন। এখন আমি নেড়ে চেড়ে এটাকে ভালোভাবে লো ফ্লেমে রেখে দেবো প্রায় 1 ঘন্টার মতো। তো ফিরে আসছি 1 ঘন্টা পরে। এই যে এখন আমি কিন্তু মাঝখানে একটু আবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, আর একটু আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। এটা থেকে কিন্তু অনেক পানি বের হয়ে গিয়েছে। তো এই পানিটাতেই কিন্তু লো ফ্লেমে এটা সুন্দরভাবে সফট হয়ে যাবে বিফটা। আর যদি আপনারা রান্নার ক্ষেত্রে এটাতে পানি বের না হয়, আপনারা কিন্তু পানি অ্যাড করে দিবেন একটু। তো এখন আমি এটা কিন্তু লো ফ্লেমে 1 ঘন্টার মতো রান্না করি, তারপরে ফিরে আসছি। তো আমি কিন্তু 1 ঘন্টা পরে এখন চুলার আঁচটা মিডিয়ামে রেখে এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। পানিটা কিন্তু আমার শুকিয়ে গিয়েছে, আর বিফটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। এখন এখানে কিন্তু অনবরত মিডিয়াম আছে, মিডিয়ামের থেকেও একটু কমে রেখে চুলার ফ্লেমটা, তারপরে কিন্তু এটা নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। এভাবে আপনারা নেড়ে চেড়ে দিতে দিতেই দেখবেন সুন্দর একটা কালার চলে আসবে। আর পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার ফলে কিন্তু কালা ভুনাটা সুন্দর একটা কালার আসবে। তো এটা কিন্তু আমি একদম মশলাটা পুড়ে কিন্তু কোনো কালা ভুনাটা এখানে করিনি। এটা হচ্ছে এভাবে রান্না করলেই সুন্দর একটা কালা ভুনার একটা কালার কিন্তু চলে আসে। তো আপনারা আমি যেভাবে করেছি এভাবেই করার চেষ্টা করবেন, তাহলে খেতেও অনেক টেস্টি হবে আশা করছি, এবং দেখতেও কিন্তু খুবই সুন্দর হবে। তো এখন আমি এটা অনবরত ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এই পর্যায়ে যখন পানিটা একেবারেই শুকিয়ে গিয়েছে, আমি কিন্তু নাড়াচাড়া করে নিয়েছি। এটা কিন্তু নাড়া বন্ধ করা যাবে না, তাহলে পোড়া লেগে যেতে পারে। এখন আমি লো ফ্লেমে এটাকে ভালোভাবে আরও ভেজে নিচ্ছি। আপনারা যে যেমন কালার চান সেইভাবে কিন্তু এটা একটু বেশিক্ষণ রেখেও কিন্তু আরও গাঢ় করে নিতে পারবেন। তো আমি এখানে হচ্ছে এটাকে একটু একদম কালা করিয়ে রান্না করব, সেজন্য এটা বেশি সময় ধরে আমি লো ফ্লেমে চুলার উপরে রেখে দিয়েছিলাম, আর একটু পরেই কিন্তু নেড়ে ছেড়ে দিয়েছি, যাতে করে তলানিতে লেগে না যায়। এখন আমি অপর সাইডের চুলোতে একটু ছোট একটা কড়াই বসিয়ে দিয়েছি। এটাতে আমি আধা কাপের মতো তেল গরম বসিয়ে দিয়েছি। এখানে কিন্তু আমি সরিষার তেল নিয়েছি, এটা আমি এখন ফোড়ন দিব। সেজন্য আপনাদের কাছে যদি সরিষার তেল না থাকে, আপনারা কিন্তু সয়াবিন তেলটাও নিতে পারবেন। আর দিয়ে দিচ্ছি 4-5টার মতো শুকনো মরিচ, আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা কুচি আর 1 চা চামচ রসুন কুচি। এখানে কিন্তু কোনো পেঁয়াজ আমি অ্যাড করলাম না, কারণ হচ্ছে আমি প্রথমেই পেঁয়াজের বেরেস্তাটা দিয়ে দিয়েছি, সেজন্য আর এখানে পেঁয়াজটা আমি দেইনি। এখন আমি এগুলো বাদামি করে ভেজে নিচ্ছি মিডিয়াম আঁচে। এই যে একদম কিন্তু বাদামি রংটা চলে এসেছে আদাটায়, তারপরে হচ্ছে রসুনটায়। এখন আমি এটা কিন্তু চুলাটা কিন্তু আমি এই সাইড থেকে বিফের চুলাটা কিন্তু অফ করিনি, একেবারে লো ফ্লেমে দিয়ে রেখেছিলাম। আর অপর পাশের চুলায় আমি বাগারটা করে এখন আমি ঢেলে দিলাম পুরাটাও। এখন আমি এটা আরও চুলার আঁচটা কিন্তু লো ফ্লেমেই রাখতে হবে, হাই হিটে কিছুতেই দেওয়া যাবে না। এখন আমি ভালোভাবে ফোড়নটার সাথে এটা মিলিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে প্রায় 8-10টার মতো কাঁচামরিচের সুন্দর একটা ফ্লেভার আছে, তাই আমি এখন কাঁচামরিচটা অ্যাড করলাম। আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ আমি বাসায় যে গরম মশলার গুঁড়োটা করে রাখি, সেই গরম মশলার গুঁড়োটা দিয়ে দিচ্ছি আধা চা চামচ। এখন আমি ঢেকে দিচ্ছি আরও 5 মিনিটের জন্য, যাতে করে ফ্লেভারটা ভালোভাবে বিফটার মধ্যে ঢুকে যায়। তো এখন আমি 5 মিনিট পরে ঢাকনাটা তুলে আরও আমি নেড়ে ছেড়ে নিব। এটা তারপরে আরও লো ফ্লেমে আমি 10 মিনিট রেখে দিব, যাতে করে আরও সুন্দর লাগে দেখতে বিফটা। আপনারা চাইলে এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন, তাহলেও হবে। আমি কিন্তু আরেকটু কালার আসার জন্য এটা আরও 10 মিনিট রেখে দিব। আর এদিক থেকে হচ্ছে আরাফের পাপা এই যে আমরা আখ, তারপরে হচ্ছে একটু পেয়ারা, শসা এগুলো নিয়ে এসেছিলো। এগুলো আমি ভালোভাবে একটু পরিষ্কার করে স্ট্রেনারে রেখে দিয়েছি। আসলে করোনার সময় এগুলো ভালোভাবে একটু বাজার থেকে আনার পরে যদি পরিষ্কার করে নেওয়া যায় সেটাই ভালো। আমি করোনা ছাড়াও কিন্তু সবসময় বাজারের জিনিসগুলো আনার সাথে সাথে এভাবে পরিষ্কার করে রেখে দিই, না হলে আমার কাছে ভালো লাগে না। তো আমি এটা এভাবে ওখানে রেখে দিয়েছি, আর 10 মিনিট পরে ফিরে আসলাম। এখন আমি দেখি আমার বিফটার কি অবস্থা।
তো মাশাআল্লাহ বিফটা সুন্দর একটা কালারও এসেছে, আর এটা আলহামদুলিল্লাহ খেতে কিন্তু অনেক অনেক টেস্টি হয়েছিল। তো এখন আমি এটা টেবিলে সার্ভ করে নেব। এটার সাথে আমি একটু প্লেন সাদা পোলাও করে নিয়েছিলাম, খেতে অসাধারণ টেস্টি হয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমি এখন টেবিলে সার্ভ করে নিচ্ছি। তো আমি আজকের মতো আমার টেবিলটা গুছিয়ে নিয়েছি। আমার বিফ কালা ভুনা, সাদা পোলাও আর একটু সালাদ করেছি। তো আশা করছি আজকে আমার লাভলি লাভলি ভিউয়ার্সদের আমার ব্লগটি অনেক ভালো লেগেছে, আর আপনাদের কাছে ভালো লাগলে আমার কাছে ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, আর প্লিজ আমার চ্যানেলটিতে একটু সাবস্ক্রাইব করবেন। আগামীকাল আবার হাজির হয়ে যাব নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।